এই তো দেখুন দর্শক আমাদের রিমোটটি কি সুন্দর কাজ করতেছে। আমরা খুব সহজে এরকম বাসায় বসে থেকে রিমোটগুলো মেরামত করতে পারি। আসসালামু আলাইকুম, মুরসালিন টেক ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ ও প্রবাসের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি রিমোট মেরামত করে দেখাবো। এই রিমোটটি মূলত ভেঙে গেছে। এটি আমার বাচ্চা ভেঙে ফেলছে। রিমোটের অবস্থা দেখে বুঝতে পারতেছেন। এরকম অনেকেরই বাসা বাড়িতে টিভির রিমোট, এসির রিমোট, যেগুলো রিমোট কন্ট্রোল ডিভাইস আমরা ইউজ করে থাকি, এগুলোর রিমোট দেখা যায় ভেঙে যায়। ভেঙে গেলে আমরা অনেক রিমোট কিনে এনে ইউজ করি। অনেক ডিভাইসের রিমোট কিনতেও পাওয়া যায় না, আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। এগুলো রিমোট আমরা সহজেই বাসা বাড়িতে ঠিক করতে পারি। তো দর্শক, কথা না বেরিয়ে চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেল মুরসালিন টেক ভিডিও ইউটিউব চ্যানেলে প্রথম যদি এসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো দর্শক, এই তো দেখুন আমার এই রিমোটটি ভেঙে গেছে। আমি রিমোটটি খুলে নিচ্ছি ভালো করে। রিমোটটি মাঝে মধ্যে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে না। এই রিমোটটির আইসি হচ্ছে একটি আইসি। এই আইসিগুলো নষ্ট হয়ে গেলে মূলত রিমোট নষ্ট হয়ে যায়। এই রিমোটের আমাদের এই দুটি যেই নেগেটিভ ও পজিটিভ যেই স্প্রিং দেওয়া আছে, এগুলো খুলে ফেলে দিয়ে আমি এখানে সরাসরি আমি তার দিয়ে লাইন করব, যাতে আমার এই রিমোটের ভুল ভবিষ্যৎ কখনো জানে নড়ে না যায়। দর্শক, তাহলে আমি এই দুটি স্প্রিং খুলে নিব। আমি তাতাল দিয়ে এটি খুলে নিব। দেখুন খুব সহজে আমি এটি খুলে নিলাম। আমি দুটি স্প্রিং খুলে নিব। আমি স্প্রিং দুটি খুলে নিলাম। দেখুন স্প্রিং দুটি খুলে নিলাম। রিমোটের আরেকটি সমস্যা হয়, এখানে সমস্যা ব্যাটারি কানেক্টরের সমস্যার কারণে হয়। আরেকটি সমস্যা হয়, এই বাল্বের এখানে অনেক সময় রাং চটে যায়। এই সেন্সর যে বাল্বটি দেওয়া আছে, এই বাল্বের এখানেও রাং চটে গেলে এটি কাজ করে না। আমি তার নিয়েছি। তো দেখুন দর্শক, আমি 3টি তার নিয়েছি ব্যাটারিতে লাগানোর জন্য। আমাদের এটি হচ্ছে নেগেটিভ। এই প্রান্ত হচ্ছে নেগেটিভ আর এই প্রান্ত হচ্ছে পজিটিভ। আমি প্রথমত ব্যাটারিতে রাং মেরে নিব। তো দেখুন দর্শক, আমি ব্যাটারি নিয়েছি। সুন্দর করে রাং মেরে নিব এখানে। দর্শক, আমাদের ব্যাটারিতে রাং লাগানো হয়ে গেছে। আমি এক ব্যাটারি নেগেটিভ নিব, আরেক ব্যাটারি পজিটিভ নিব, দিয়ে সোল্ডার করে দিব। এখানে আমি আরেকটি ব্যাটারিরও পজিটিভে এটি সোল্ডার করে দিব। আমাদের ব্যাটারি লাইন করা হয়ে গেছে। সেম সিস্টেমে আমরা নেগেটিভে নেগেটিভ দিব, যে দুটি তার আছে আমাদের আরও। দেখুন দর্শক, আমি কি সুন্দর করে রাং মেরে নিলাম। আমি এই স্প্রিংগুলো খুলে ফেলবো। আমাদের এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। দেখুন আমি কি সুন্দর করে তার পার করে নিলাম। আমাদের এর প্রান্ত হচ্ছে নেগেটিভ। আমি নেগেটিভে নেগেটিভ দিয়ে দিচ্ছি। পজিটিভ প্রান্ত আমি এখানে কি সুন্দর করে ঝালাই করে দিব। দেখুন আমাদের ঝালাই সম্পূর্ণ হয়েছে। এখানে কি সুন্দর করে আমি ফিটিং করে নেব। ফিটিং করার আগে আমি কভার এটি ফেটে গেছে, এখানে আঠা দিয়ে নিব। আমি এখানে জয়েন্ট করে নিলাম। আমি এই কভারটিও ভালোভাবে এখানে জয়েন্ট করে নিব সুপারগুলো আঠা দিয়ে। এটিও আমি ভালো করে আটকায় নিব আঠা দিয়ে। তো দর্শক, আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই মুরসালিন টেক ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের এটিও জয়েন্ট হয়ে গেছে। আমি এটি এখানে কি সুন্দর করে ফিটিং করে নিব।
আমাদের এই কিপ্যাডগুলো কি সুন্দর করে ফিটিং করে নিব। দেখুন দর্শক, আমি রিমোটটি ফিটিং করতেছি। আমি রিমোটটি ফিটিং করে নিলাম। আমি রিমোটে আঠা দিয়ে এটি জয়েন্ট করে নিব যাতে ছুটে না যায়, বাচ্চা হাত থেকে ফেলে দিলেও যেন না খুলে যায়। তো দর্শক দেখুন, আমি কি সুন্দর করে পিন দিয়ে আঠা দিয়ে এটি কি সুন্দর করে আটকায় নিয়েছি। আমি এই রিমোটটি চেক করে দেখব আমাদের এই রিমোটটি কাজ করতেছে কিনা। আমি একটি রিমোট চেকার নিয়ে নিচ্ছি। এটি আমি নিজে তৈরি করেছি। এটির ভিডিও লিংক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি আপনারা এরকম রিমোট চেকার তৈরি করতে চান তাহলে ঘরে বসেই খুব সহজেই তৈরি করতে পারেন। এই তো দেখুন দর্শক, আমাদের রিমোটটি কি সুন্দর কাজ করতেছে। আমরা খুব সহজেই এরকম বাসায় বসে থেকে রিমোটগুলো মেরামত করতে পারি। তো দর্শক, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।